हेलो स्टूडेंट्स अस्सलाम वालेकुम उम्मे सलमा बोलछी नवकुमार इंस्टीट्यूशन एवं डॉक्टर शहीदुल्लाह कॉलेजের इंग्लिश लेक्चरर आशा करी तुम्हारा सबाई ভালো আছো সুস্থ আছো আজকে আমি তোমাদের ক্লাস নেব সিম কম্প্রিহেনশনের উপরে আমি একাদশ এবং দ্বাদশ শ্রেণী উভয় শ্রেণীর ক্লাস নেব এবং আজকের আমাদের ক্লাসটি হলো পিওর ড্রিংকিং ওয়াটারের উপরে আমি আবারো বলছি আজকে আমাদের যে সিম কম্প্রিহেনশন এটি হচ্ছে পিওর ড্রিংকিং वाटर अर्थात निरापद पानी योग्य जो पानी सेटर उपरे से हमें जे देशे एवं बहिर्विश्वे जो अभाव तरह एक खूब इम्पोर्टेंट पैसेज तो चलो आप चले जाए पैसेजे आमादेर आजके यूनिट हलो यूनिट 12 एवं लेसन हलो 1 तो चलो आमरा आमादेर पैसेजे चले जाच्छि वाटर वाटर एवरीवेयर एंड ऑल द बोट्स डिड श्रिंक वाटर वाटर एवरीवेयर नॉर एनी ड्रॉप टू ड्रिंक एट सैमुअल टेलर कोलरिजर एक विख्यात कविता चार लाइनर अर्थ हच्छे पानी पानी सबखानी पानी एंड ऑल द बोट्स डिड श्रिंक अर्थात जे जहाज से जहाजर जे बोर्ड बा पाटातन से संकुचित हुए आसछे वाटर वाटर एवरीवेयर पानी पानी एवं सर्वत्रई पानी नॉर एनी ड्रॉप टू ड्रिंक किन्तु एक फोटा पानीओ पानजोग्य नय कोलरिजेस पोएम अ बैलड नैरेट्स द हैरोइंग सी वॉयस अफ एन ओल्ड मैरिनर हू एट वन पॉइंट अफ हिज जर्नी डिडन्ट हैव एनी वाटर टू ड्रिंक बिकज अफ अ कर्स सैमुएल टेलर कोलरिजर एक विख्यात गाथा से हे वाटर वाटर एवरीवेयर कविता एटी नैरेट्स द हैरोइंग सी वॉयस अफ एन ओल्ड मैरिनर एटी एक्टी एक्जोन प्राचीन नाबिकेर मर्मभेदी समुद्र यात्रार कथा बर्णना करे हु एट वन पॉइंट अफ हिज जर्नी डिडेंट हैव एनी वाटर टू ड्रिंक बिकज अफ अ कर्स जे किना तार समुद्र यात्रार एक्टा समय एक्टी अभिशापेर कारणे तिनी समुद्रे थाकार परो एक फोटा पानीय जलो पाच्छिलेन ना कार्स और नट उई नो हाउ इम्पर्टेंट ड्रिंकिंग वाटर इज इन आवर लाइफ अभिशाप होक अथवा ना होक आमरा जानी जे आमादेर जीवने पानीर गुरुत्व ठीक कतखानी उई नो उई कैन नट सार्वाइव उदाउट इट आमरा जानी जे आमरा पानी छाड़ा बाँचते पारबो ना इनफैक्ट टू थार्डस अफ आवर बडी इज मेड अफ व्टार प्रकृतपक्षे आमादेर शरीरेर दुई तृतीयांशई पानी द्वारा गठित नट फर नाथिंग इज इट सेड दैट द अदर नेम अफ व्टार इज लाइफ ए कारण बला है जे पानी अपर नाम जीवन इज देयर अ क्राइसिस इन आवर टाइम विथ रिगार्ड टू एक्सेस टू क्लिन ड्रिंकिंग व्टार एखाने प्रश्न करा हुए जे आमादेर जे समय माने एई समय समसामयिक समय आमरा कि निरापद एवं परिष्कार पानीय योग्य जे पानी सेटिर अभाव अनुभव करछि द United Nations in a meeting on the eve of the new millennium identified the drinking water problem as one of the challenges for the future. United Nations अर्थात जातिसंघ तादेर नतून सहस्राब्देर शुरूते एकटी मीटिंगे बोलेछिलो जे आगामी दशके बा फ्यूचारे माने भविष्यते आमादेर अन्यतम प्रधान चैलेंज होते जाच्छे निरापद पानीर अभाव But do we need to worry about the problem as ours is a land of rivers and we have plenty of rainfall kintu amader ki eti niye bhabar kono dorkar ache karon amader deshti to ekti nodi matrik desh ebong amader deshe kintu onek beshi porimane brishtipat hoy besides we have a sea in our backyard too echharao amader desher pichonei kintu royeche ekti sagor one of the sources of water in our country is the rivers amader desher je sompod ei sompoder pichone kintu sobche boro sompodi kintu hocche amader rivers orthat amader je nodi gulo rivers are everywhere in our life amader jiboner sarbotroi kintu nodir je ostitto sheti kintu bidyoman ekhane boleche je amader deshe je pani shei panir pradhan utshoi kintu nodi ebong nodi kintu amader desher sobche boro sompod এবং আমাদের যে জীবন আমাদের জীবনে কিন্তু এই যে নদীর যে একটি অস্তিত্ব সেটি অস্তিত্ব কিন্তু আমরা অস্বীকার করতে পারবো না এবং এটি শুধু আমাদের জীবনেই না লিটারেচার ইকোনমি এন্ড কালচার অর্থাৎ সাহিত্য অর্থনীতি এবং সংস্কৃতি এই সবখানেই কিন্তু নদীর সর্বত্র বিচরণ আমরা লক্ষ্য করতে পারি বাট আর দ্য রিভার্স ইন গুড শেপস
কিন্তু আমাদের দেশে যে নদীগুলো সেগুলো কি ভালো আকৃতিতে আছে? আনফরচুনেটলি দে আর নট। খুবই দুর্ভাগ্যবশত আমাদের বলতে হচ্ছে যে না, তারা নেই। ফিউ আর অলরেডি ডেড। এর মধ্যে অনেক নদীই কিন্তু ইতোমধ্যে মারা গেছে, মানে মৃত নদী। অ্যান্ড সেভারালস আর গোয়িং থ্রু দ্য প্যাংস অফ ডেথ। এবং এর মধ্যে অনেকগুলোই কিন্তু মৃতপ্রায় অবস্থার মধ্যে চলে এসেছে। অর্থাৎ নদীর মৃত্যু কিভাবে হয় তোমরা জানো কিনা জানি না, নদী যখন পানি শুকিয়ে যায় নদীতে এবং নদীর যখন স্রোত থাকে না, তখনই কিন্তু সেই নদী মৃত হয়ে যায়। তো আমাদের অনেক নদী কিন্তু অলরেডি স্রোত হারিয়ে, পানি হারিয়ে মৃত হয়ে গেছে এবং অনেক নদী কিন্তু মৃতপ্রায় অবস্থার মধ্যে চলে এসেছে। দ্য রিভার বুড়িগঙ্গা ইজ অ্যান এক্সাম্পল অফ আ ডাইং রিভার। আমাদের যে ঢাকা শহরের যে নদী, মানে ঢাকা শহরটি যে নদীর তীরে অবস্থিত আমরা জানি বুড়িগঙ্গা, সেই বুড়িগঙ্গা নদী কিন্তু অলরেডি মৃতপ্রায় অবস্থার মধ্যে চলে এসেছে। আর রিপোর্ট পাবলিশড ইন দ্য ডেইলি সান ডিসক্রাইবস হোয়াট হ্যাজ হ্যাপেন টু দ্য রিভার বুড়িগঙ্গা অ্যান্ড ওয়াই ইটস ওয়াটার ইজ পলিউটেড। এখানে বলা হয়েছে যে ডেইলি সান, এটি একটি বিখ্যাত পত্রিকা, ইংরেজি পত্রিকা, সেখানে একটি রিপোর্ট এসেছিল যে বুড়িগঙ্গা নদীতে আসলে কি হয়েছে, কেন এই নদী মারা যাচ্ছে, অ্যান্ড ওয়াই ইটস ওয়াটার ইজ পলিউটেড, এবং কেন এই নদীর পানি দূষিত। অ্যান্ড আ পারপেচুয়াল স্টিং ফিলস ইন দ্য এয়ার অ্যারাউন্ড ইট। এবং এই যে বুড়িগঙ্গা নদী, তার আশেপাশের বাতাসে কেন দুর্গন্ধ বিদ্যমান, এই দুর্গন্ধ কিন্তু সহজে যাচ্ছে না, কোনোভাবেই যাচ্ছে না। বাট দ্যাট ইজ নট হোয়াট ইজ হোয়াট লাইক হিট ইট ওয়াজ লাইক বিফোর। কিন্তু বুড়িগঙ্গা নদী কিন্তু এমনটি সবসময় ছিল না। এখন আমরা তাহলে বুঝলাম যে আমাদের জীবনে পিওর ড্রিঙ্কিং ওয়াটার, অর্থাৎ নিরাপদ পানির, পানীয় যোগ্য পানির গুরুত্ব কতখানি। এখন আমরা চলে যাব কোয়েশ্চেন আনসারে। আমি আজকে তোমাদের চুজ দ্য বেস্ট আনসার করাবো না, আজকে আমি তোমাদের বি নাম্বার বি কোয়েশ্চেন আনসার, আনসার দ্য ফলোয়িং কোয়েশ্চেন, এই অপশনটি করাবো। এ, হু রোড দ্য পোয়েম দ্য রাইম অব দ্য অ্যানশিয়েন্ট ম্যারিনার, হোয়াট ইজ দ্য পোয়েম অ্যাবাউট। এই যে আমরা কিন্তু এই প্যাসেজের শুরুতেই যে চারটি লাইন পড়লাম, সেটি কিন্তু কোলরিজের বিখ্যাত কবিতা দ্য রাইম অব দ্য অ্যানশিয়েন্ট ম্যারিনারের চারটি লাইন। তো এখানে বলা হয়েছে যে এই কবিতাটি কে লিখেছেন। আমরা জানি এই কবিতাটি লিখেছেন স্যামুয়েল টেলার কোলরিজ। সুতরাং দ্য আনসার উইল বি স্যামুয়েল টেলার কোলরিজ রোড দ্য পোয়েম দ্য রাইম অব দ্য অ্যানশিয়েন্ট ম্যারিনার। হোয়াট ইজ দ্য পোয়েম অ্যাবাউট, এই পোয়েমটি কি বিষয়ে। আমরা এখানে দেখব যে প্রথমেই কিন্তু এটি খুব সুন্দরভাবে বলা হয়েছে যে দ্য পোয়েম, আমরা ওইখান থেকে এই লাইনটি নিব যে দ্য পোয়েম ইজ অ্যাবাউট দ্য হ্যারোয়িং সি ভয়েস অফ অ্যান ওল্ড ম্যারিনার হু অ্যাট ওয়ান পয়েন্ট অফ হিস জার্নি ডিডন্ট হ্যাভ এনি ওয়াটার টু ড্রিঙ্ক বিকজ অফ আ কার্স। সরাসরি কিন্তু এখানে বলা হয়েছে যে এই পোয়েমটি হচ্ছে একজন প্রাচীন নাবিকের একটি মর্মভেদী সমুদ্রযাত্রার ব্যাপারে। সে কিনা তার যাত্রার এক পর্যায়ে গিয়ে এক অভিশাপের কারণে সাগরে থাকার পরও এক ফোঁটা পানীয় জলও পাচ্ছিলেন না। এরপরে আমরা চলে যাব নাম্বার টু তে, বি, হোয়াই ইজ ড্রিঙ্কিং ওয়াটার ইম্পর্টেন্ট ইন আওয়ার লাইফ। আমাদের জীবনে পানি কেন এত গুরুত্বপূর্ণ। ক্যান ইউ মেনশন দ্য আদার নেম অফ ওয়াটার, আপনি কি পানির অপর নাম বলতে পারবেন। আমরা ফার্স্টের আনসারে চলে যাব যে হোয়াই ইজ ড্রিঙ্কিং ওয়াটার ইম্পর্টেন্ট ইন আওয়ার লাইফ। আমরা বলবো যে ড্রিঙ্কিং ওয়াটার ইজ ইম্পর্টেন্ট ইন আওয়ার লাইফ বিকজ উই নোট আমরা দিব না, আমরা সরাসরি এখান থেকে লিখবো উই ক্যান নট সার্ভাইভ উইদাউট ইট, কেননা আমরা পানি ছাড়া বাঁচতে পারবো না। তারপরেটাতে চলে যাব, ক্যান ইউ মেনশন দ্য আদার নেম অফ ওয়াটার। আমরা জানি প্যাসেজেও আছে যে দ্য আদার নেম অফ ওয়াটার ইজ লাইফ, পানির অপর নাম জীবন। নাম্বার সি, হোয়াট ইজ অ্যাকর্ডিং টু দ্য ইউনাইটেড নেশনস ওয়ান অফ দ্য চ্যালেঞ্জেস ফর দ্য ফিউচার। জাতিসংঘ ভবিষ্যতে চ্যালেঞ্জ হিসাবে কাকে গণ্য করেছে বা কোন ব্যাপারটাকে গণ্য করেছে। আমরা এখানে লিখব যে দ্য ইউনাইটেড নেশনস ইন আ মিটিং অন দ্য ইভ অব দ্য নিউ মিলেনিয়াম আইডেন্টিফাইড দ্য ড্রিঙ্কিং ওয়াটার প্রবলেম অ্যাজ ওয়ান অব দ্য চ্যালেঞ্জেস ফর দ্য ফিউচার। অথবা আমরা এভাবেও বলতে পারি যে দ্য ইউনাইটেড নেশনস, আচ্ছা তোমরা ওভাবে বললেই হবে, অন্যভাবে না বললেও সমস্যা নেই, যেভাবে আছে সরাসরি সেভাবেই বলে দিও। ওয়ার ওয়াজ ইট আইডেন্টিফাইড, কোথায় এটা আইডেন্টিফাই করা হয়েছে। তোমরা এখানে লিখবা যে ইট ওয়াজ আইডেন্টিফাইড উইজ ইন আ মিটিং অন দ্য ইভ অব দ্য নিউ মিলেনিয়াম। তারপরে নাম্বার ডি, ডু ইউ নিড টু ওয়ারি অ্যাবাউট দ্য প্রবলেম অ্যাজ আওয়ার্স ইজ আ ল্যান্ড অফ রিভার্স অ্যান্ড উই হ্যাভ প্লেন্টি অফ রেইনফল। আমাদের কি উদ্বিগ্ন হওয়া উচিত
কেননা আমাদের আছে অনেকগুলো নদী এবং আমাদের দেশে অনেক অনেক বৃষ্টিপাত হয়। আমাদেরকে লিখতে হবে ইয়েস উই নিড টু ওয়ারি অ্যাবাউট দ্য প্রবলেম অ্যাজ আওয়ার্স ইজ আ ল্যান্ড অফ রিভার্স। ইন স্পাইট আমাদের বলতে হবে যে ইয়েস হ্যাঁ আমাদের অবশ্যই ওরি হওয়া উচিত, উই নিড টু ওরি অ্যাবাউট দ্য প্রবলেম এই প্রবলেম ব্যাপারে। ইনস্পাইট এখানে ইনস্পাইট দিতে হবে যে যদিও আওয়ার্স ইজ আ ল্যান্ড অফ রিভার্স, যদিও আমাদের দেশটি নদীমাতৃক দেশ অ্যান্ড উই হ্যাভ প্লেন্টি অফ রেইনফল আমাদের দেশে অনেক অনেক বৃষ্টিপাত হয়। গিভ রিজনস ফর ইউর অ্যান্সার বলছে যে তোমাদের তুমি যে অ্যান্সার দিয়েছো এর পিছনে যুক্তি দেখাও। এর পিছনে যুক্তি হচ্ছে যে তোমরা লিখবা ইট ইজ বিকজ মোস্ট অফ আওয়ার রিভার্স আর ডাইং, আমাদের দেশের অনেক নদী মারা যাচ্ছে, এটি কিন্তু প্যাসেজেই আছে। এবং আরও লিখবে যে অ্যান্ড দ্য ওয়াটার অফ আওয়ার রিভার্স আর বিং পলিউটেড, এবং আমাদের দেশের নদীগুলোর পানি দূষিত হয়ে যাচ্ছে। রিভার্স আর এভরিওয়্যার ইন আওয়ার লাইফ, ডু ইউ অ্যাগ্রি উইথ দ্য স্টেটমেন্ট আমাদের জীবনের সর্বত্রই নদী বিদ্যমান, আপনি কি এই স্টেটমেন্টের সাথে একমত? তোমরা লিখবে যে ইয়েস আই অ্যাগ্রি উইথ দ্য স্টেটমেন্ট, বা রিভার্স আর এভরিওয়্যার ইন আওয়ার লাইফ ইয়েস আই অ্যাগ্রি উইথ দ্য স্টেটমেন্ট। গিভ রিজনস ফর ইউর আনসার বলেছে যে এর পিছনে কারণ দর্শাও। তো কারণটি কিন্তু এখানে খুব সুন্দরভাবেই বলা আছে যে ইট ইজ বিকজ দেখো এই যে এখানে কিন্তু বলা আছে যে আমাদের দেশের তোমার হচ্ছে এই যে দেখো রিভার্স আর এভরিওয়্যার ইন আওয়ার লাইফ লিটারেচার ইকোনমি অ্যান্ড কালচার। তো লিখবে যে বিকজ রিভার্স আর এভরিওয়্যার ইন আওয়ার লাইফ লিটারেচার ইকোনমি অ্যান্ড কালচার, কেননা নদী আমাদের জীবনে আমাদের সাহিত্যে আমাদের অর্থনীতিতে এবং আমাদের সংস্কৃতিতে বিদ্যমান। তো এই হচ্ছে আজকে আমাদের প্যাসেজ, তো চলো আমরা বোর্ডে চলে যাই। জানলাম যে আমাদের জীবনে নিরাপদ পানীয় যোগ্য পানি কতটা গুরুত্বপূর্ণ এবং এর অভাবে কিন্তু আমাদের অনেক ধরনের সমস্যা হতে পারে, যেটি কিনা জাতিসংঘ আমাদেরকে অনেক আগে ওয়ার্ন করে দিয়েছে যে ভবিষ্যতের অন্যতম বড় সমস্যা হতে যাচ্ছে নিরাপদ পানীয় জলের অভাব। তো তোমরা এই প্যাসেজটি বাসায় খুব ভালো করে পড়বে, কেননা এটি তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমরা নেক্সট দিন অন্য কোনো আইটেম নিয়ে আমরা আবার আসবো, তোমরা সেই পর্যন্ত অবশ্যই খুব ভালো করে বাসায় পড়াশোনা করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।